তুমি এখন আমার পুতুল নিয়ে বসে আছো, তাই না? হ্যাঁ, কিন্তু তুমি জানলে কি করে? তুমি এখন যা কিছু করো, আমি যেখানেই থাকি না কেন সব জানতে পারি। কেমন করে? মনের টানে। তোমার জন্য আমার মনে যে টান রয়েছে, সেই মনের টানে আমি সব কিছু টের পাই। এইটা আমি কি দেখলাম রে ভাই? ফালতু আমি ফোনটা কিনলাম।